যে আপনার অসুবিধা কি হচ্ছে। মানে আপনি একটা ভারী জিনিস তুলতে গিয়ে কালকে বলেছিলেন, আমি একটা ভারী জিনিস তুলতে গিয়ে রাখতে গিয়ে বস্তা রাখতে গিয়ে আপনার কোমরে চোট লাগে, সেটা লাগার পরে আপনি আর উঠতে পারছিলেন না। এটা ব্যথা লাগছে? হ্যাঁ ওটা আছে। এটা আমার দিকে পাশ ফিরুন, গেট ধরে থাকুন, আবার হাত ধরে থাকুন টাইট করে, নিজের হাত। কোয়াড্রেটাম লাম্বোরাম কিউএল, কোয়াড্রেটাস লাম্বোরাম কিউএল টাইনেস। লাগছে? নামান এটা, নামান, ব্রিথ ইন আউট। পায়ে টো টাচ করুন। লাগছে? আর লাগছে, আগের থেকে অনেক কম, অনেক কম, কিন্তু একটা টান মতো রয়েছে, কিন্তু আগের থেকে ভালো পারছেন। দেখুন আগে করে দেখুন, আবার সোজা হন। হ্যাঁ ফ্রি আছে, আগের থেকে অনেক ফ্রি আছে, আগের থেকে অনেক ফ্রি। আবার